আমরা পারফরমেন্সটা এবার কেন কি আমি বল এক্সপ্লেনেশন। ফার্স্ট গিয়ার 70, যখন স্টকটা ছিল স্টকের ব্যাপারটা স্মুথ ছিল কিন্তু এতটা স্মুথ না। স্টকে ফার্স্ট গিয়ারে 50। Just listen to the crackles, guys. Oh my god, literally insane man. জিটিটা রেড রোস্টারটা একটু আলাদা বিল্ড করা, আমার কোড 6 করা নাই ভাই। অনেকের কোশ্চেন থাকতে পারে ইজ ইট কোড 6, তো আমি তাই বলবো নো গাইস, দিস ইজ নট কোড 6 ভাই। 160 টাচড স্মুথলি 160 টাচড ব্রাদার, কোনো ব্যাপার না ভাই, ফাকিং ক্রেজি। সো হোয়াট ইজ আপ গাইস, কোন ব্লগে এই ব্লগটা হতে চলেছে যে আফটার রেড রোস্টার লাগানোর পর গাড়িতে কী কী পারফরমেন্স বেড়েছে আর কী কী চেঞ্জেস হয়েছে। আর হ্যাঁ, আমি এয়ার ফিল্টার চেঞ্জ করিনি, কারণ আমি জানতে চাই উইদাউট চেঞ্জিং দি এয়ার ফিল্টার, মানে পারফরমেন্স এয়ার ফিল্টার লাগানো ছাড়া এক্সস্টটা কেমন পারফর্ম করে, সেটাই আমি আজকে দেখব। সো লেটস গো। আমরা এখন রেডি হচ্ছি নিচে। গাড়ি আমি আগেই কোল্ড স্টার্ট দিয়ে ওয়ার্ম করে রেখেছিলাম, সকালবেলা আমি হালকা একটু বেরিয়েছিলাম। এখন বাজে বেলা তোমার 1 PM। তো আমি এখন সেই টেস্ট করতে বেরোচ্ছি ভাই। ব্যাপারটা হচ্ছে গ্লাভসটা এটা আলাদা লেভেলের ভালো, কিন্তু আমার যেহেতু টঙ্কে রিংস অ্যান্ড অল আছে, তো এর জন্য আমার কিছু প্রবলেমস হয়। এর জন্য every time, each and every cycling time, you should wear gloves while riding. At least I do follow this rule. তো ওটাই ব্যাপার। যাই তারা, চলো এটা একটু লুজ হয়ে গেছে, এটা ঠিক করতে হবে। আচ্ছা, ট্রিপ 0 করে বেরোই বাড়ির থেকে। As you can see, trip B is 0 guys. তো চলো, লেটস গো। জয় তারা। সকাল থেকে ভাই বৃষ্টি হচ্ছে না, তোমার একটু আগেই বেরোনোর পরিকল্পনা ছিল। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই, একটু লেটেই বেরোতে হলো। ঠিক আছে, দ্যাটস রিয়েলি ফাইন। আমরা পারফরমেন্সটা এবার কেন কি আমি বল এক্সপ্লেনেশন। ফার্স্ট গিয়ার 70, 120 স্মুথ। ফার্স্ট গিয়ারে ইজিলি 70 টাচ করছে, সেকেন্ড গিয়ারে ইজিলি 100 ক্রস হয়ে যাচ্ছে, থার্ড গিয়ারে 120 ইজি স্মুথলি, এটা কোনো ব্যাপারই না ভাই। এইবার যেটা আমার মেন এক্সপ্লেনেশন, দুটোর মধ্যে স্টক আর রেড রোস্টারের মধ্যে ডিফারেন্সটা কি, যেটা বলার সেটাই বলবো। সেটা হচ্ছে যখন স্টকটা ছিল, স্টকের ব্যাপারটা স্মুথ ছিল কিন্তু এতটা স্মুথ না। স্টকে ফার্স্ট গিয়ারে 50, 55 উঠতো, 60 উঠতো, বাট এতটা স্মুথ না, কারণ এয়ার ফ্লোটা স্মুথ হয়ে গেছে না। এবার ফ্রি ফ্লো আলাদা। এটা যেমন সাইলেন্সারটা যেটা RRB, সেটা ফ্রি ফ্লো, পুরো ফ্রি হয়ে যাচ্ছে, মানে ভিতরে কোনো উল নেই, কিছু নেই। গ্রাস উল যেটা থাকে সাইডে, প্লাস মাঝখানে একটা জালি থাকে স্টকে, যেটাকে তোমার আওয়াজ, সাউন্ড অ্যান্ড অল, মানে অনেক কিছুতে আটকায়। রেড রোস্টারে তো পুরো ফ্রি ফ্লো, শুধু গ্রাসফুলটা সাইডে থাকে, মাঝখানে কোনো মানে জালি বা আটকানোর সাউন্ডটা কোনো নেই, বাধাটা দিচ্ছে না, স্মুথলি বেরোচ্ছে। এইবার যখনই এই স্মুথনেস হবে, এমনি পারফরমেন্স বাড়বে, তাই সেটা এই ব্যাপার। আর স্টকেও আমি ভালোই চালিয়েছি, তোমরা জানো স্টকে আই র্যান মোর দ্যান 200 কিলোমিটার্স, 2 to 300 কিলোমিটার। তো ওটাই ব্যাপার। RRP চেঞ্জ করার পর চালিয়েছি, কিন্তু এরকম পারফরমেন্স টেস্ট করিনি। আজকে পারফরমেন্স টেস্টটা ভাই, RRPর যা সাউন্ড ভাই, ও মাই গড, আলাদা
level of satisfaction. Smooth as fuck, guys. পিছনে আমার জামা মাথা গেছে ভাই পিঠ পর্যন্ত। Crackles, OP Crackles. Just listen to the Crackles, guys. Oh my god, literally insane, brother. More Crackles. আমার জিটিটা রেড রোস্টারটা একটু আলাদা বিল্ড করা, আমার কোড 6 করা নাই ভাই। অনেকের কোশ্চেন থাকতে পারে, ইজ ইট কোড 6? তো আমি তাহলে বলবো নো গাইস, দিস ইজ নট কোড 6, দিস ইজ রাহুল। এই দেখো Crackles, another Crackles. Oh, what a Crackles, guys. Listen to them more. ভাই ইনসেন Crackles হয় আমারটা। ভাই জিডিটা আমি আমার জিডিটা ভাই একটু আলাদা করে বিল্ড আপ করেছি, আমি সেটাও এক্সপ্লেন করবো, বাট নট ইন দিস ব্লগ। এই ব্লগটা জাস্ট ফর পারফরমেন্স জন্য, আর ক্র্যাকেলসের জাস্ট একটু সাউন্ডটা মাঝে মাঝে একটু আমি ফিল নিই আর তোমাদেরও না হবো। Brother. Insane Crackle, guys. My GT has just built different. GT-টাকে আমি একটু আলাদা করে বিল্ড আপ করে নিয়েছি, এটা সবাই করতে পারো ভাই, নট আ বিগ ডিল। কোড 6 লাগে ভাই, গাড়িটা এত স্মুথলি র্যান করছো না আফটার চেঞ্জিং দি এক্সস্ট। স্মুথ মানে একটা আলাদা লেভেলের স্মুথ চলছে। ওকে, সো লম্বা স্ট্রেচ আছে, ফাঁকা আছে পুরো। ইন দিস স্ট্রেচ উই ক্যান সি কেমন স্মুথলি মাই জিটি রানস অন দিস স্ট্রেচ, আর উই জাস্ট গোনা লিসেন দ্য সাউন্ড। লেটস গো গাইস। সেকেন্ড গিয়ার ফার্স্ট টাইম 120. Boy, 160 touched smoothly 160 touched, brother. কোনো ব্যাপার না ভাই, fucking crazy man. আমার নিউজগুলো বেন্ড হয়ে গেছে ভাই, fucking smooth. Oh ভাই, ভাই তোমরা দেখতেই পেলে কেমন স্মুথলি ফার্স্ট গিয়ারে 70 হলো, সেকেন্ড গিয়ারে 100 হলো, থার্ড গিয়ারে 120, ফোর্থ গিয়ারে 140। দেন আমি আর নোটিস করিনি, আমি জাস্ট দেখলাম 160 টাচ করেছে, আমি ছেড়ে দিলাম ভাই। কারণ আমার তো ওই স্টেজটায় 160 উপরে সেই জায়গাটা ছিল না, কারণ যদি আরো ফাঁকা বানান তাহলে মেবি ইট গো অ্যারাউন্ড মোর দ্যান 160 to 180, বাট ওটা 160 বেশি যায়নি। সো ভাই, but literally this bike is insane in this segment, bhai. 650 in 4 lakhs, Royal Enfield, done an awesome work. Just love, my love towards Royal Enfield is insane, brother. কোনদিন জানা না সেটা, I'm a damn Enfield lover, Royal Enfield lover. ক্লাসিক ছিল, ক্লাসিক কিনেছি, তারপরে go for GT because I love this Royal Enfield segment bikes. এই যা প্রাইস রেঞ্জে কোনো 650 ছিল না ভাই, কোনো 650 ছিল না। একটা হচ্ছে এই এনফিল্ড অ্যাডভান্টেজ যেমন আছে ভাই, ডিসঅ্যাডভান্টেজেসও আছে, नहीं बोला बोल। डिसएडवांटेजेस एरोडायनामिक्स नहीं, बिकॉज इतने पैसे में इतना ही मिलेगा, सेकंड गियर 100
third gear 120 plus, fourth gear 140. We just touched 140 at fourth gear, and I'm on a fourth gear. I haven't shifted my gear. Fifth. No Crackles.